কেমন আছো রেন বাবু? ভালো। অনেকদিন পরে পার্কে এসেছো তাই না? হ্যাঁ। এখন তুমি সবাইকে কি করে দেখাবে? ওকে, আমি আগে ফার্স্ট একটু পার্কটা দেখিয়ে নিই। এইটা একটি ছোট্ট একটা বাচ্চাদের পার্ক, বাট এখানে অনেক কয়টা রাইড আছে। এখন রেন বাবু সেই রাইডগুলোতে করে দেখাবে। এটাতে কিভাবে করলে? এইখানে টাচ করো মামা পা। হ্যাঁ, তারপর নেক্সট ওয়ানটা হ্যাঁ, ইট সিমস তুমি একটা কারের মধ্যে, রাইট? ওকে, নেক্সট ওয়ান এটা কি? ছোট গাড়ি। Oh. ছোট গুলা এখানে বড় তুমি এরকম করো। এখানে তুমি পাগুলো যাও আর এটা দাও। ওয়াও, এইদিকে তাকিয়ে কথা বললাম, শোনা যাচ্ছে না। এখন আমি মিট করছি some new friends. আমরা প্রথমে রাইডগুলোতে উঠে নেই, তারপরে নতুন ফ্রেন্ডের সাথে একটু মিট করি। তুমি এখন স্লাইডটা করে নাও রেন বাবু। ওই পাশ দিয়ে উঠাবো রেন বাবু, এই দিক দিয়ে ওঠো। আমি ওইটা করতে পারি। শিওর, করো, ওই পাশ দিয়ে যাও। Okay, which one? This one wobbly or normal? Which one you like best? Wobbly. ওকে ওকে, ঠিক আছে, এবার নেক্সট ওয়ান। মইটা দিয়ে উঠো, এখানে একটা স্টেয়ার্সের মতো আছে, এই যে এইটা। এখন তুমি এই স্লাইডটা করে দেখাও। এখানে আরো একটা উইগলি স্লাইড আছে। চলো, এখন তোমাকে বড় স্লাইডটাই উঠিয়ে দেই। এসো আমার সাথে, ওই ব্লুটা রেসের কাছেরটাই। এসো, এইটাই উঠো। এখানে রেইস বাবু একা একা আমাদের জন্য ওয়েট করছে। হ্যাঁ, তুমি কি বড় নাকি ছোট? বড় আর ছোট। আমি হাই যাই। আর কি এখানে কি আর কোনো নতুন কিছু আছে? আমার মনে হয় আর নতুন কিছু নাই। আচ্ছা, আরেকটা জিনিস আছে। হ্যাঁ, নেমে বড় নতুন আর শুধু একটা জিনিস দেখো রেন বাবু, এই যে এই পাশে কিভাবে উঠতে হয়, এটা একটা আছে। এই যে এইখানে, এটাতে কিভাবে উঠে একটু দেখাও তো। দেখো, এইদিকে তাকাও, বলো যে এটার নাম কি তুমি জানো? আমি জানি না। রক ক্লাইম্বিং। ওকে, এখানে একটা স্টেপ করো, তারপর এখানে একটা স্টেপ করো, এখানে একটা হাঁটো, এখানে একটা হাঁটো, এখানে একটা স্টেপ করো, এখানে একটা স্টেপ করো, আর এখানে একটা হাঁটো। There we go. ওয়াও, তুমি ওই যে নিচে নামো না, তুমি ওয়াও, খুব সুন্দর। আর এইখানে আরো একটা টায়ারের একটা স্লাইড আছে অবশ্য। আর এখানে আছে বাচ্চাদের আর একটা সুইং। ওকে রেন বাবু, এখন বাই বলে চলে যাও। বাই এভরিবডি। নেক্সট টাইম আবার দেখা হবে, বলো। নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।